ভিউয়ার্স, আজকের আমরা সিঙ্গার প্লাস শোরুমে চলে আসছি। আজকের আপনাদের ওয়াশিং মেশিনের আপডেট জানিয়ে দিব। আপনারা অনেকেই আমার প্রিভিয়াস ভিডিও দেখে প্রশ্ন করেছিলেন যে বর্তমানে সিঙ্গার ওয়াশিং মেশিন গুলো কোন রেঞ্জ এবং এগুলোর দাম এবং স্পেসিফিক সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আজকের আমরা এই যে বিশাল বড় একটা শোরুম, এখানে সিঙ্গারের সকল ধরনের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট রয়েছে। তো আজকের স্পেসিফিকভাবে আপনাদেরকে আমরা দেখাবো যে সিঙ্গারের যে ওয়াশিং মেশিনগুলো আছে কত কেজি এবং বর্তমানে এগুলোর প্রাইস কীরকম, এই বিষয়ে আজকের আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আজকের এই পুরো ভিডিওটিতে আমাদেরকে হেল্প করবেন সুমন ভাই। উনি আজকের আমাদেরকে এই ওয়াশিং মেশিনের স্পেসিফিকেশন জানাবেন। তো আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। প্রথমে একটু অটো ওয়াশিং মেশিনগুলো আমাদেরকে দেখাবেন। আমি আপনাকে প্রথমে দেখাচ্ছি যেটা আমাদের প্রথমে কোনটি দেখাবেন? ফুল অটোমেটিক যে ওয়াশিং মেশিন আমাদের এটা। জি জি, ফুল ওয়াশিং মেশিন। এটা কত লিটারের? এটা আমাদের 10 কেজি ক্যাপাসিটি। হ্যাঁ জি, আমাদের 10 কেজি ক্যাপাসিটির ফুল ওয়াটিং, সেটা ফ্রন্ট লোডিং না, সেটা টপ লোডিং। টপ লোডিং, এটা টপ লোডিং। টপ লোডিং জি, এটা আপনার যে কনফিগারেশনগুলো পাচ্ছেন সেটা 10 কেজি ক্যাপাসিটি। আপনি 10 কেজি? হ্যাঁ 10 কেজি। এটা আপনার হাতে ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না, শুধু ম্যানুয়ালি করতে হবে না, সবকিছু অটো। মানে এটা আপনি যখন কাপড় চোপড়টা ভিতরে দিবেন, হ্যাঁ অটোমেটিক পানি নিবে এবং পানি অটোমেটিক ফ্লাশ করবে, মানে ড্রেন করবে, দেন অটোমেটিক ভাবে সবকিছু আবার শুকিয়ে দিয়ে দিবে। এটা 10 কেজি। আপনি শুধু প্রোগ্রামটা সিলেক্ট করে দিন, আপনি কি করতে যাচ্ছেন, শুধু ধোবেন। জি, একটু প্রোগ্রামটা যদি একটু বিয়ারদের উদ্দেশ্য করে দেখাই দিতেন। এখানে কি কি প্রোগ্রাম? পাওয়ারটা প্রথম অন করবেন, অন করার পর আপনি শুধু যে পরিমাণ কাপড় চোপড় দিবেন ওই পরিমাণের পানি সিলেক্ট করবেন, যে আপনি পানি কম দিবেন না বেশি দিবেন, কাপড় চোপড় নির্ভর করতেছে। জি জি। তারপর আপনি শুধু ধুইবেন না, ভিজিয়ে রাখবেন না, শুধু শুকাবেন। সেই প্রোগ্রামটা ক্লিক করে আপনি স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করে ও করে নিবে। হ্যাঁ, এটা যদি সব ও করে নেবে। এটার বর্তমানে প্রাইস? এটা আমাদের বর্তমান ক্যাশ প্রাইস 41,490 টাকা। জি। এরপর আমি দেখাচ্ছি 9 কেজি ক্যাপাসিটি আমাদের ওয়াশিং মেশিন আছে। এরপরে কোনটা দেখাচ্ছে? 9 কেজি। এটা অটো ফুল টপ লোডিং, ফুল অটোমেটিক টপ লোডিং ওয়াশিং মেশিন। জি। আমাদের ক্যাপাসিটি চেম্বার ক্যাপাসিটি 9 কেজি আছে। জি, 9 কেজি। এটা অটো, মানে সেম সেম কনফিগারেশন সবগুলোই সেম, শুধু পার্থক্যটা ক্যাপাসিটি, যে এটা 10 কেজি যুক্ত, এটা 9 কেজি। এছাড়া কোনো পার্থক্য নেই, এছাড়া সবটাই এক। এটার বর্তমান প্রাইস কত? এটা 9 কেজি। তো টোটাল এটা আপনার মানে টোটাল 9 কেজি কাপড়ই দেওয়া যাবে। আসলে এই কেজিটা কিভাবে হয়? অনেক ভিউয়াররা আমাকে কমেন্ট করছে। হ্যাঁ জি জি, অনেক ভিউয়ার অনেক কমেন্ট করছে যে কেজিটা কি, মানে আমি যদি 7 কেজিতে কতটুকু কাপড় ধরবে, এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন। ওজন দেওয়ার পর 7 কেজি হবে, সেই 7 কেজি শুকনা কাপড়টা যদি 7 কেজি হয়, ভিউয়ার্স আমি আবারও বলে দেই, এই আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই কেজি। জি জি, কেজি বলতে কি বোঝায়? আমি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। কেজি বলতে বোঝায় শুকনা কাপড়ের যতটুকু ওজন ওই পরিমাণ আপনি এই ওয়াশিং মেশিনে দিতে পারবেন। তবে সবথেকে বেস্ট মেথড আমাদের যে ম্যানেজার সাহেব বললেন, উনি বললেন যে কয় কেজির আপনি মেশিন কিনবেন তার থেকে 1 কেজি কম দিবেন। যেমন আপনি যদি 10 কেজি কিনেন তাহলে আপনি 1 কেজি কম দিবেন, মানে 1 কেজি কম দিবেন। তো সেই ক্ষেত্রে এইটা আছে আপনার টোটাল 9 কেজি। এটার বর্তমানে প্রাইস 35,490 টাকা। এটাই বর্তমানে সিঙ্গারের আপডেট। ভিউয়ার্স, আজকের ডেটটা আপনারা আমার ভিডিও আপলোডের ডেটটা দেখে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। এই যে মানে হাত থেকে সরে যায় তখন এটা কিন্তু অটোমেটিক্যালি হাইড্রোলিক সিস্টেমে চলে আসবে। আর এখানে কিন্তু চাইল্ড লক প্রত্যেকটাই তো আছে, সেফটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেফটি লক, এবং বাচ্চারা যখন করবে। আরো কিছু স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে বলে দেই। যেমন আপনি যদি এটা স্পিন করার টাইমে যদি এটা আপনি আপনার বাচ্চা অথবা কোনো ঘরের কেউ যারা বুঝে না, হঠাৎ করে যদি এই ঢাকনাটা তুলে ফেলে তখন কিন্তু অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে। এটা কত কেজি? এটা আমাদের 7 কেজি। এটা 7 কেজি। জি জি, 7 কেজি। জি 7 কেজি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, বিল কোয়ালিটিটাও সুন্দর। এটার বর্তমান প্রাইস কত? 5 ইয়ার্স ওয়ারেন্টি সবকিছু দিচ্ছে। আমাদের বর্তমান ক্যাশ প্রাইস 8,490 টাকা। ক্যাশ প্রাইস। হ্যাঁ জি জি। আর যদি হায়ার পারচেজ করতে 8,990 টাকা। 900। হায়ার মানে এই দুটো একটু বিষয়, মানে ক্যাশ পেমেন্ট আর হায়ার বলতে কি? ক্যাশ মানে সাথে সাথে পেমেন্ট। আর আপনি হায়ার পারচেজ বলতে আপনার 5 মাস সময় হবে। 5 মাস মানে এটা কি ইএমআই এর মাধ্যমে অথবা আপনি 12 মাস সময় পাবেন? 12 মাস সময় পাবে। আর যদি এখানে এসে শোরুমে এসে যদি কেউ যদি কেউ কিস্তিতে নিতে চায়, তার ফর্মালিটিসটা যদি একটু বলতেন। যদি কিস্তিতে নিতে হায়ার পারচেজ করতে, সেক্ষেত্রে যে নিবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর গ্যারান্টি হিসেবে 2 জন জামিনদার দিতে হবে। ও আচ্ছা, একটা জামিনদার দিতে হবে। জি, জামিনদার দিতে হবে 2 জন। জি, এই তিনটা ছিল অটো। আর এগুলো কি ম্যানুয়াল? এটা ম্যানুয়াল। ও আচ্ছা, তো ম্যানুয়াল সম্পর্কে একটু বিস্তারিত বলেন। এটা অটো যে সুবিধাটা,
এটা আপনি ফুল অটো এভরিথিং সবকিছু কাপড় চোপড় দিয়ে দিয়ে আপনার প্রোগ্রামের উপর নির্ভর করে এটা একটু প্রোগ্রামটা যদি ভিউয়ার্সদের উদ্দেশ্য করে, এটা 11 কেজি দেখতে পাচ্ছি ক্যাপাসিটি। এটা দুইটা চেম্বার থাকে, একটা ওয়াশের জন্য একটা স্পিনের জন্য। স্পিনের জন্য রাইট, এটা শুকাবে ড্রাই করবে, এটা হলো অনলি ওয়াশ করবে। আচ্ছা, পানি আপনি হাতে দিতে পারেন কিংবা পাইপের মাধ্যমে দিতে পারেন। পাইপের মাধ্যমে মানে এখান থেকে পানিটা ছাড়তে হবে, মানে ওটার মতো অটো নিবে না। না, ওটা নেবে না। মানে পানিটা কতটুকু হয়েছে, যেমন অটোটাই অটোমেটিক্যালি বুঝে ফেলে যে পানিটা কতটুকু না, নেই, এটা নেবেন, এটা আপনার মেনু দেখতে হবে যে পানি কতটুকু গেছে। তারপর আচ্ছা, আপনার পানি নেওয়া হয়ে জামা কাপড়টা ভুল করে হাতে দিতে হবে। জি। এটা আপনার অটো কার্বন সিস্টেমে। তারপর আপনি এখানে কত মিনিট দিবেন সেটা আপনার হাত থেকে দিতে হবে ম্যানুয়ালি। সেটা আপনার হাত থেকে দিতে হবে। জি, এই যে অটোমেটিক দেখতেছি, ওই যে সেটা হাত থেকে দিতে হবে আপনার। রাইট। জি, এরপর আপনার দেওয়া শেষ হয়ে গেল, দ্বিতীয়বার আবার আপনার ড্রেন লাইনে পানি ফলাইতে হবে। জি। পানি ফলানোর পর আপনার হাতই এখান থেকে উঠে আপনার বুঝতে পারছি। মানে ভিউয়ার্স আমি একটু ক্লিয়ার করে দিই, মানে আপনারা এখান থেকে পানিটাও ম্যানুয়াল ভাবে দিতে হবে পাইপ সিস্টেমে, যে আপনি পাইপ কি ভিতরে আছেন উপর থেকে দিতে হবে? পাইপ ভিতরে আছে, ওখান থেকে এখানে পাইপ সংযোগ দিতে হবে। পাইপ সংযোগ দিয়ে ওখান থেকে পানিটা যখন দেখতে হবে যে আমার কতটুকু পানি, সেটা আপনার অটোমেটিকলি বন্ধ করে দিতে হবে। তারপর ওয়াশ করে দেন এটা ম্যানুয়াল ভাবে এখানে উঠাইতে হবে, এখানে দিয়ে স্পিনটা করে কাপড়টি করতে হবে। এটার বর্তমান প্রাইস কত? এই যে 11 কেজি 17,990 ক্যাশ প্রাইস, এবং যদি কিস্তিতে 18,490 মানে সবকিছু ওই 1000 রেঞ্জ বেশি, মানে এভরিথিং আপনি ক্যাশে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা এটা 1000 টাকা, এটা 500 জি। আর এই 8 কেজির এটা আজকে যেটা সেম কনফিগারেশন, ওটা একটা সুযোগ সুবিধা সেম, শুধু ক্যাপাসিটি থেকে পার্থক্য। হ্যাঁ, ক্যাপাসিটি শুধু এটা 11 কেজি দেওয়া যাবে, এটা 8 কেজি দেওয়া যাবে। জি, এটার প্রাইস কত? এটা আপনার 14,990 টাকা ক্যাশ প্রাইসে। জি। আর হায়ার পারচেজ করলে 15,490 টাকা। জি 15,000। হ্যাঁ। যাক ভিউয়ার্স, আমরা আজকের এই 5টি ওয়াশিং মেশিন দেখলাম, এখানে 3টা অটো ওয়াশিং মেশিন দেখলাম, এবং অটো এবং ম্যানুয়ালের ভিতরে যে আপনার পার্থক্যটা সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যে অটোটা যখন আপনি ওয়াশ করবেন সেটা পুরোটাই আপনাকে অটো, মানে আপনি শুধু কাপড় দিয়ে প্রোগ্রামিং করে রাখবেন, এভরিথিং ও নিজে করে নিবে, কতটুকু পানি দরকার হবে, কতটুকু পানি ড্রেন করতে হবে, এবং কোন কাপড়ে আপনি ওখানে রেঞ্জটা সিলেক্ট করে দিলে এভরিথিং ও করে স্পিন করে আপনার সিগন্যাল দিয়ে দিবে যে কাপড়টা এখন হয়ে গেছে, যতটা ড্রাই করা দরকার। আর ম্যানুয়ালটা মানে আপনারা সেই ম্যানুয়ালটা অটোমেটিকলি ভাবে আপনাকে হাতে করে নিতে হবে। তো আপনারা এই শোরুম থেকে পারচেস করতে পারবেন, এবং আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব এই শোরুমের, আপনারা এই শোরুম ম্যানেজারের সাথে কথা বলে আপনারা যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় এই ওয়াশিং মেশিনের, আপনারা অবশ্যই উনি আপনাদেরকে ভালো একটা ব্যবস্থা করে দিবেন, এবং আপনারা যদি যেখানে আপনার যে বাসা আপনারা বলে দিলে ওই জায়গাতে তারা ব্যবস্থা করে দিবে। পুরো বিষয়টি আপনারা ম্যানেজারের সাথে কথা বলে তার সাথে মীমাংসা করে নেবেন। আর তো সর্বশেষ ভিউয়ারের উদ্দেশ্যে সিঙ্গারের সম্পর্কে কি বলবেন? সিঙ্গার আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনারা যদি বাসায় হোম ডেলিভারি করতে চান তাহলে আপনারা আমাদের সিঙ্গার পেজে লগ ইন করতে পারেন, www.singarvd.com এ। সেখান থেকে আপনারা যে কোনো পণ্য অর্ডার করলে আপনারা হোম ডেলিভারি পাবেন, বাসায় বসে পণ্য পাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে কোনো প্রকার হয়রানির শিকার হওয়ার কোনো সন্দেহ বা কোনো প্রকার অবকাশ নেই যে আপনারা প্রোডাক্ট 2 নম্বর পাচ্ছেন কিংবা কোনো প্রকার ভেজাল আছে কিনা, এতে এরকমের কোনো সন্দেহ নেই আপনাদের। singarvd.com লগ ইন করতে পারেন, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।